বৃষ্টির জন্য খুব ঠান্ডা লাগছে। মনে হচ্ছে আজকে কাজটা শেষ করে একটু জমিয়ে ঘুম দেব। ভাবলেই তো হবে না, কাজও শেষ করতে হবে। তাহলে চলো শুরু করি আজকের ব্লগটা। আজ খুব বৃষ্টি হচ্ছে আর এদিকে আমার রান্নাবান্না চলছে। ভাবলাম রান্না করা করেই তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর এখান থেকে রান্নার শ্যুট করা যায় না, তাই আমি এই পজিশনে ক্যামেরাটা বসাই না। যাই হোক, তোমাদের সামনে একটু আসার জন্য বা কথা বলার জন্যই আমি এইভাবে ক্যামেরাটা এই অ্যাঙ্গেল থেকে সেট আপ করেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বৃষ্টি কেমন হচ্ছে তোমাদের এইদিকে? রোববার বিকেল থেকে বলবো না, ধরো দুপুর থেকেই শুরু হয়েছে। এত বৃষ্টি মানে সোমবার আজকে দুপুর প্রায় 1:30, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। জানি না, শিলচরের অবস্থা তো তোমাদের জানাই আছে কি হতে পারে। আমার কাছে প্রার্থনা থাকবে সেভাবে যেন আর না ডুবায়। তাহলে রান্নাগুলো সারি। মেয়েরা স্কুলে চলে গেল, তারপর গেল আমার হাজব্যান্ড অফিসে। ঘর দৌড় একদমই ফাঁকা, আর ভাবলাম ঘরটা একটু গুছিয়ে নিই। মেয়েরা স্কুলে চলে গেলে তারপর ঘর গুছিয়ে রাখলে অনেকক্ষণ ঘরটা গোছানোই থাকে। ওরা স্কুল থেকে আসা পর্যন্ত ঘরের আর কোনো নড়চড় হয় না। তারপর আমি নিয়ে বসলাম সবজি টবজি, আর দেখতে পাচ্ছ এত সবজি এসেছে ঘরে যে আমি ভাবলাম মিক্স ভেজ যদি না করি তাহলে এই সবজি কমবে না। তাই আমি ভাবলাম আজকে মিক্স ভেজই করি। দেখতে পাচ্ছ ফুলকপি, মূলো, স্কোয়াশ, তারপর সজনে ডাঁটা, কাঁঠাল বিচি, মিষ্টি কুমড়ো, তারপর এদিকে কিছু ফরাস বিচিও ছিল। সব কিছু মিলিয়ে একটা মিক্স ভেজ করে নিলাম। এদিকে উচ্ছে আর মিষ্টি কুমড়ো দিয়ে একটা তরকারি করব, আর তার সাথে করব সজনে ডাঁটা আর আলু দিয়ে একটু ঝোল। আর সকালে একটু সয়াবিন করে ছিলাম। মেয়েরা খেয়ে স্কুলে গেলো, আমার হাজব্যান্ড খেয়ে অফিসে গেল, আর অনেকটাই বেঁচে আছে, তাই ভাবলাম আর কিছু না করে এইগুলোই করে রাখি। তারপর সজনে ডাঁটার ঝোলটা করে নিলাম। আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে সজনে ডাঁটার ঝোল। আজকে সজনেটা খুব ছিল পুরওয়ালা, তাই খেতেও ভালো হয়েছিল। আর পুরওয়ালা হলেই সজনেগুলো খেতে ভালো লাগে। আর এদিকে সবজিগুলো আমি এত পরিমাণে সবজি কেটে নিয়েছি শেষ করার জন্য। দেখতে পাচ্ছ আমার কড়াইতেই জায়গা হচ্ছে না, তাই আলাদা একটা পাত্রতে আমি নামিয়ে নিলাম। প্রথমে আমি একটা হাঁড়িতে করে সবজিগুলোকে একটু সেদ্ধ করে নিলাম, তার জন্য একটু কমেছে। তা না হলে আজকে আর সবজি রান্নার আমি আন্দাজ পাইনি। একটু বেশি করে রান্নার জন্য একটু বেশি হয়ে গেছে। আর এদিকে ফোড়ন টোড়ন দিয়ে আমি আবার অন্য একটা পাত্রে উঠিয়ে রাখলাম, কারণ আমি একদম নাড়াচাড়া করতে পারছিলাম না। এমনটাই হয় মিক্স ভেজ একটু একটু করে কাটতে কাটতে, যেহেতু পরিমাণে একটু মানে বেশি হয়ে যায়, আর তারপর কড়াইতে জায়গা হতে চায় না। আর কড়াইও আর তেমন বড় কড়াই তো আমি ব্যবহার কমই করি, কারণ আমরা শুধু 4 জন লোক, আর তার মধ্যে মেয়েরা তো এত খায়ও না। তাহলে আর বেশি বড় কড়াই নিয়ে কি করব। আছে আমার, কিন্তু সবসময় আমি এগুলো বের করি না। মাজা ঘষা করতেও তো একটা কষ্ট। যাই হোক, দুপুরে রান্নাবান্না তোমাদের সাথে গল্প করতে করতে সেরে নিলাম। তারপরও দেখো এই যে বৃষ্টি চলছে, এখন বেজে গেছে 3টে, কিন্তু বৃষ্টি থামার কোনো নামই নেই। বৃষ্টির সাথে সাথে ডাকও দিচ্ছে। তাহলে মেঘ বৃষ্টির পিছনে আর তাকিয়ে থেকে লাভ নেই, ওরা ওদের মতন করে ঝরুক। আর আমি আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তাহলে ফিরে আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।